আসসালামু আলাইকুম। আমার নাম ইফাত সানজিদা রহমান। এই ঈদে আমি গিফট পাইছি একটা অন্যরকম বিজ্ঞান বাক্স। এটার নাম তড়িৎ তাণ্ডব। আজকে আমরা এটাকে আনবক্সিং করব। এটা একটা গল্পের বই। এটা হচ্ছে রবে কুবের তড়িৎ তাণ্ডব। আর এটা ম্যানুয়াল, আর ম্যানুয়ালের পাশে একটা সিডি। প্রথমে উপরে 4টা বেলুন আছে, আর এটা LDR। এখানে বেলুনগুলো, এটা হচ্ছে LDR। এখানে এই এই নিচের বক্সে আছে রোদ, আর এখানে এর পরের বক্সে 2টা ছোট ছোট কার্ডবোর্ড, তারও নিচের বক্সে একটা পুশ সুইচ। এরপরে এই রোতে প্রথম বক্সে আছে এক টুকরা সুতা, তার নিচের বক্সে আছে একটা থার্মিস্টর, আর তার নিচের বক্সে 4টা রঙের LED আছে, একটা সাদা, একটা লাল, একটা হলুদ, আর একটা সবুজ। তার নিচের বক্সে আছে 4টা জেমস ক্লিপ, আর তার নিচের বক্সে আছে জেনার ডায়োড। আর এখানে আছে 2টা ব্যাটারি। এখানে 5টা কপার দণ্ড আর 5টা সাধারণ পেরেক আছে। আর এটা হচ্ছে একটা ক্যাপাসিটর, এটা একটা বাজার, আর এইটা হচ্ছে ব্যাটারি কেসিং। এরপরে আছে 4টা পুশপিন, 2টা লাল, একটা সবুজ, আর একটা নীল। আর পরের বক্সে একটা সবুজ রঙের রিং ম্যাগনেট। আর পরের বক্সে দেখা যাচ্ছে মোটর তৈরির একটা টুকরা কয়েল। আর তারপরে বক্সে আছে একটা মোটর, আর এখানে আছে একটা প্লাস্টিক দিয়ে বানানো একটা পাখা, আর এর সাথে আছে একটা প্লাস্টিক উড। আর এইখানে এটা হচ্ছে অপরিবাহী প্রলেপ সহ তার, আর এটা হচ্ছে অপরিবাহী প্রলেপ ছাড়া তার। এর পরের বক্সে আছে ক্রোকোডাইল ক্লিপ। এটা দিয়ে কোনো জিনিস তারের মতো এটাকে ঢোকানো যায়। ব্যাটারির সাথে। না, কিছু নাই। আজ আমরা এখন এটা দিয়ে একটু ফ্যানটা ঘুরায় দেখাও। ওটা খুলতে হবে না, তুমি এই ব্যাটারি কেস বের করো, ব্যাটারিগুলো লাগাও। ব্যাটারি কেস বের করো, এটা দিয়ে একটা ফ্যান ঘুরে নাও। ধরো, আচ্ছা থামো, এটা নাও, ওটা দেখতে হবে। এইটা এক্সপেরিমেন্ট করে দেখাও, ফ্যানটা ঘুরিয়ে দেখাও। এটা ঘুরাবো কি? ব্যাটারি কেসে ব্যাটারি লাগাও, মোটর দিয়ে ফ্যানটা ঘুরাও। কাছিটা সবাইকে বলো যে তুমি এখন একটা ফ্যান ঘুরিয়ে দেখাবো। আমি এখন একটা ফ্যান ঘুরিয়ে দেখাবো। তার জন্য
এখানটা রাখো। আগেরটাই ঠিক ছিল। ওই পাশটা ওখানে হবে, হ্যাঁ? আগেরটাই। উল্টা দেন, ব্যাটারিটা উল্টা দেন। এখানে ঠিক আছে। উঠবে না, উঠবে না। খোলেন। ওইটা দেন। হ্যাঁ, এটাও বসে দিন। এটাই বসে দিন। চাপ দিন। এটাই হবে। এটা খুলে দিন। ছেড়ে বাতি দাও। জ্বালানো দিন। ছেড়ে দাও। এরপর আমরা এটাকে দিয়ে, এটা কি মোটর বলতে হবে? ডিসি মোটর। এটা হচ্ছে ডিসি মোটর। এটার এই প্রান্তের এই তারটা দিয়ে আমি এই তারটাকে জোড়া দিব, আর এই প্রান্তের তারটাকে আমি এই তারটা দিয়ে লাগালেন, ফ্যানের পাখাটা আগে লাগালেন। আগে ফ্যানের পাখা লাগালেন, এটা উপরে ধরেন। ঠিক আছে? ওটা দিতে হবে। এই যে এখন বলো যে আমি এখন একটা ফ্যান চালিয়ে দেখাবো। এক্সেলেন্ট, এক্সেলেন্ট। খুব ভালো বসে আছে। নাও। একটু বসে নাও, মা। বসে নাও হাতটা। খুব ভালো আছে। আচ্ছা, ঠিক আছে। থ্যাংক ইউ বলে দাও। থ্যাংক সবাইকে ইউ। থ্যাংক ইউ। বলো যে ঈদের পরে আরো আমি দেখাবো অনেক এক্সপেরিমেন্ট। ঈদের পরে আমি আরো এক্সপেরিমেন্ট দেখাবো। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।